আজকে আমরা যাচ্ছি হচ্ছে বেনারস 12333 বিভূতি এক্সপ্রেসে চড়ে। আমি আর পৃথ্বীজিৎ আজকে রওনা দিচ্ছি বেনারসের উদ্দেশ্যে। কাল সকালে আমরা বেনারস পৌঁছাবো ঠিক 9:30টার সময়। আর এই ভিডিওতে আমাদের এই বিভূতি এক্সপ্রেসের জার্নির এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সঙ্গে। পৃথ্বীর পড়েছে 8 নম্বর সিট, সাইড আপার, একদম দরজা দিয়ে ঢুকেই ডান দিকে। আর আমার পড়েছে 27 নম্বর আপার এখানে। পৃথ্বী এখন ওখানে একজনের সঙ্গে এক্সচেঞ্জের জন্য কথা বলছে। এখানে 26 নম্বর যার মানে মিডল বার্থটা যার, তাকে সাইড আপারটা দেওয়ার চেষ্টা করছে আর কি। দেখা যাক। থ্যাংক ইউ সো মাচ। উনি হয়ে গেছে? ও থ্যাংক ইউ স্যার। কি এত কি এনেছিস? এত কি হবে? হাফ হাতা, ফুল হাতা সোয়েটার, হাফ হাতা সোয়েটার, জ্যাকেট। এখন বাজে ঠিক 8টা আর বিভূতি এক্সপ্রেস ছাড়লো। আর এসি কনফার্ম হয়নি, নিচে দুজন বসে আছে। এখন বাজে হচ্ছে 8:22। ছাড়লো রাইট টাইমে, কিন্তু তারপর মনে হয় 10 কিলোমিটারও আসেনি। হ্যাঁ, মানে গরুর গাড়ির মতো। মানে দেখে মনে হচ্ছে যাওয়ার ইচ্ছে নেই আর কি। কষ্ট হচ্ছে ছেড়ে যেতে কলকাতাকে। কালকে সকাল 9:30 হচ্ছে রাইট টাইম, কিন্তু এভাবে যদি চলে আর রাতে কি হবে? রাতে জেনারেলি মেকআপ দেয়, দেখা যাক। হ্যাঁ চলেগা। আচ্ছা দেখা যাক। আঙ্কেল জি বলছেন। আচ্ছা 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 আচ্ছা, ফিঙ্গার ক্রসড। একটু পরে যদি স্পিড নেয় তো ভালো। কর্ড লাইন দিয়ে যাবে। এই বেলানগর পেরুলো জাস্ট। হ্যাঁ এরকমই যাবে। আপনি কলকাতা কতদিন আছেন? কলকাতায় থাকেন? আচ্ছা গ্রেট। আমি স্কুলে ও কোন স্কুল ছিল? বড় বাজারে ছিলাম। রিটায়ার হয়ে গেছে। ঠিক। 11-12 ট্রেন চলছে। সব ভালো যা শেষ ভালো। আমাদের সঙ্গে কিন্তু ট্রেন লেট হয়। সাম্প্রতিককালে তাই হয়েছে। লেট হবে না। আচ্ছা, আঙ্কেল জি সাংঘাতিক পজিটিভ, খুব ভালো। বারবার বলছেন ট্রেন লেট হবে না, একদম ডানকুনির পরে ঠিক চলবে। ডানকুনি পেরুনোর পর কিন্তু সাংঘাতিক স্পিড নিয়ে নিয়েছে ট্রেন। এই জাস্ট কামারকুণ্ডু পেরুলো। 9:07 বর্ধমান পৌঁছানোর কথা, কিন্তু এখন অলরেডি 25 মিনিট লেট। দুর্গাপুর পৌঁছাবে রাত 10:01, কিন্তু দুর্গাপুরে দেখাচ্ছে 10:17। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মধুপুর সব জায়গাতেই দাঁড়াবে। আমি এইমাত্র গুনলাম, টোটাল 25টা স্টেশনে দাঁড়াবে। হ্যাঁ কাউন্ট করলাম, এত স্টেশন, বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থেকে আওয়া যাওয়া করছে, কাউকে কাউন্ট করলাম না। 67 সাল থেকে উনি 67 থেকে যাতায়াত করছেন, কিন্তু উনি কখনো কাউন্ট করেননি মাঝখানে কতগুলো স্টেশন আছে। আজকে আমাকে কাউন্ট করতে দেখে উনি হেসে উঠেছেন। आप इधर बैठिए, आराम से खाना खाइए। এখন বাজে 9:29 আর গাড়ি ঢুকলো বর্ধমানে। ছোটোবেলায় যতবার এই লাইন দিয়ে আমরা নর্থ বেঙ্গল গিয়েছি, বর্ধমানে দার্জিলিং মেল যতবার দাঁড়িয়েছে, মিহিদানা কেনাটা কিন্তু একদম মাস্ট ছিল। আর মালদায় অমলেট আর জনতা লুচি, এগুলো ছিল তখনকার দিনের খাবার। যাই হোক, এখন সেসব কিছু নেই, মিহিদানা তো নেই। না
বর্ধমান শহরে তাও মিহিদানার কোয়ালিটি একটু পাওয়া যায় ভালো, কিন্তু স্টেশনে আগে ঠেলা করে বিক্রি করতো। হ্যাঁ, ঠেলা করে বিক্রি করতো, ওটাই। সেই জিনিস নেই এখন আর। সেই লুচি আর মিহিদানার স্বাদ এককালে মুখে লেগেছিল। হ্যাঁ। আর আমি তো মেমারিতে থাকতাম এককালে, মানে কিন্তু বর্ধমানে আমার মনে আছে মানে মিহিদানা খাওয়ার জন্যই সবাই কিন্তু নেবে ঝাঁপিয়ে পড়ে মিহিদানা কিনে আবার ট্রেনে উঠতো। ছোটবেলায় একটা ট্র্যাডিশন ছিল। 9:33 গাড়ি ছাড়লো বর্ধমান থেকে। এবার ডিনার করে নেবো। ডিনারে আছে স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ, তাই তো? চলো চিকেন গ্রিলড স্যান্ডউইচ। বেশ বড় করে প্যাক ট্যাক করে দিয়েছে, সেই জন্য এখনো পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। ভালোই করেছে। হ্যাঁ, ঠিক আছে। শুধু ওখানে গরম গরম খেলে যে মজাটা পাওয়া যেত সেটা পাওয়া যাচ্ছে না, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। না, সেটা তো কিছু করার নেই, খুবই স্বাভাবিক ব্যাপার। 140 টাকার স্যান্ডউইচ। আরে আমাদের একটা বালিশ কি কোথায় বেরিয়ে দিল নাকি? দেখ, যথারীতি পৃথ্বীজিৎ যথারীতি আমাকে দিয়ে করাচ্ছে আর কি। ও, এই ব্যাপারে পৃথ্বীজিতের জুড়ি মেলা ভার। হ্যাঁ, তার কারণ আমি একা একাই নিজের বিছানা নিজে করি, তো সেই জন্য অভ্যেস হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই দুর্গাপুর চলে আসবে, মিনিট 20-25-এর মধ্যেই। আমরা ঘুমিয়ে পড়ছি, কাল সকালে উঠবো আর সকালে বাকি জার্নিটুকু আপনাদের দেখাবো। এখন বাজে সকাল 4:30। গাড়ি দাঁড়িয়ে আছে পাটনা স্টেশনে, আধ ঘন্টার লেট। 4টে আসার কথা ছিল। পাটনা বিহারের রাজধানী, আগে নাম ছিল পাটালিপুত্র। অ্যানশিয়েন্ট ইন্ডিয়ার রাজধানী ছিল এই পাটনা। 2500 বছরের পুরনো শহর, আর এখানে প্রায় 25 লক্ষ লোকের বাস। দশম শিখ গুরু গোবিন্দ সিংয়ের জন্মস্থানও এই পাটনা। 4:38 ছাড়লো এখান থেকে। এর পরের স্টেশন দানাপুর। এখন বাজে 6:46। বক্সা স্টেশন জাস্ট ছাড়লো। ট্রেনটা এখন 45 মিনিট লেট। এখানে আসার কথা ছিল 6:02, নয় 44 মিনিট লেট। आ जाइए आप। এই স্টেশনটার নাম হচ্ছে গহমার। গহমার। এর পরের স্টেশন হচ্ছে দিলদারনগর জাংশন, তারপর জামানিয়া। দিলদারনগরে আসার কথা 6:35, এখন 7:13-তে ঢুকবে, আর 4 মিনিটের মধ্যে ঢুকে যাবে। দিলদারনগর ছেড়ে দিল। এরপরের স্টেশন হচ্ছে জামানিয়া। এখন বাজে 7:13। মনে হচ্ছে ওই 20-25 মিনিটই লেট থাকবে। 10টা নাগাদ ঢুকে যাবে ট্রেন বেনারসে। ওনারা নামবেন সামনের স্টেশনে জামানিয়া। খুব ভালো মানুষ, দারুণ সুন্দর আলাপ হলো। উনি হাই স্কুলের হেড টিচার ছিলেন,
কলকাতাতে বড় বাজারে আঙ্কেলজি আর আন্টিজির সঙ্গে অনেক গল্প হলো। ওনারা নেমে যাবেন এখনই জামানিয়াতে, সামনেই আসছে জামানিয়া। ভালো থাকবেন, দেখা হবে আবার। তো লিখে দেবে, পেন আছে তো? জামাनिया अंकल जी नाबेन, टाटा, फिर मिलते हैं। और अरे नो प्रॉब्लम, नो আরে प्रॉब्लम। থ্যাংক ইউ কি বলছে, এটা তো উচিত। আরে না না, আরে আমাদের বাবা থাকলে মা থাকলে ওকে একই জিনিস বলতাম। ওনাদের ছেলে কালকে ওনাদেরকে তুলে সি অফ করতে যখন এসেছিল, চলিए फिर मुलाकात होगी। हाँ चलिए, একদম ভালো থাকবেন। ওনাদের ছেলে কালকে বলে গিয়েছিলেন যে ওনাদেরকে নামিয়ে দিতে ঠিক মতো। জামানিয়া ছাড়লো। এরকম প্রচুর মানুষের সঙ্গে আমাদের আলাপ হয়, আত্মীয়তা হয়ে যায়, বন্ধুত্ব হয়ে যায়। আসুন। আর কিছু পাওয়া যাচ্ছে না এখানে, আর আমার তীব্র খিদে পেয়েছে। इसमें अच्छा आता है। 20 টাকা করে নিল। হ্যাঁ নে, হাত দিয়ে নাকে চামচ দিয়ে। ভালোই বানিয়েছে। হ্যাঁ, আর তোর তো সকালে উঠে চানা খাওয়া ঠিকই আছে কাজে। সকালে ভেজা ছোলা খাওয়ার অভ্যেস, অঙ্কুরিত ছোলা। এখন বাজে 8টা 1 মিনিট। 8টা 20-তে হচ্ছে ডিডি উপাধ্যায় রাইট টাইম, একদম রাইট টাইমে ঢুকে যাচ্ছে। মানে এখানে এক্সেস টাইম দেওয়া ছিল, মোস্ট প্রবাবলি মেকআপ হয়ে গেল আর কি। যে 40-45 মিনিট লেট ছিল, পুরোটাই মেকআপ হয়ে যাচ্ছে। মুঘলসরাই মানে ডিডি উপাধ্যায় জংশনে কিন্তু বিফোর টাইমে ঢুকিয়ে দিল। 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে 13005 হাওড়া অমৃতসর এক্সপ্রেস। এটা এখন অমৃতসর যাচ্ছে। মুঘলসরাই স্টেশনটা তৈরি হয় 1862 সালে, আর 1887 সালে মুঘলসরাইয়ের সঙ্গে বারাণসীর কানেকশান হয়। তখন ডাফরিন ব্রিজ তৈরি হয় গঙ্গার ওপরে, তার ফলে মুঘলসরাই থেকে বেনারস ট্রেন চলাচল সম্ভব হয়। পণ্ডিত ডিডি উপাধ্যায় জংশন থেকে একদম রাইট টাইমে ছাড়লো, ঠিক 8:30 বাজে এখন। পূর্বা এক্সপ্রেস কালকে রাত্রিবেলা দিল্লি থেকে ছেড়েছে, আর ওটা হচ্ছে জম্মু তাওয়াই। জম্মু তাওয়াই ঢুকছে। কালকা তো এটা কটার সময় ছেড়েছে? হ্যাঁ, এই হচ্ছে কালকা মেল, যার এখনের নাম হচ্ছে নেতাজি এক্সপ্রেস।
গতকাল রাত 10টা নাগাদ ছেড়েছে হাওড়া থেকে, আর মুঘলসরাই এসে বিভূতি এক্সপ্রেসের সঙ্গে মিট করে গেল। মানে আমরাও ছেড়ে বেরিয়েছি মুঘলসরাই, কালকাও বেরিয়েছে। বিভূতি এক্সপ্রেসকে দাঁড় করিয়ে দিল, কালকাকে ছেড়ে দিল আগে। ছেড়েছে আমাদেরটা, এবার আবার কালকাকে দাঁড় করিয়ে দিয়েছে। ডিডি উপাধ্যায় জংশনের পরেই কিন্তু লাইন দুভাগে ভাগ হয়ে যায়। একটা বাঁদিকে কানপুরের দিকে চলে যাবে, যেটা দিয়ে এই কালকা মেল যাবে, বা দিল্লির সব ট্রেনই ওদিক দিয়ে যায়। আরেকটা দিয়ে, যেটা দিয়ে আমরা যাচ্ছি এখন, বারাণসীর ওপর দিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই গঙ্গা পেরুবো আমরা। পেরিয়ে গেলাম গঙ্গা। গঙ্গা পেরিয়ে যে স্টেশনটা, সেটা হচ্ছে কাশী। बात नहीं, प्लेटफॉर्म शायद उधर होगा। अच्छा, देख लीजिए आप। অমৃতসর মেল দাঁড়িয়ে আছে। অমৃতসর মেল ডিডি উপাধ্যায়তে 4 নম্বরে ছিল, আমাদের গাড়ি ছিল 3 নম্বরে। এখানে এসে আবার ধরে নিল। কাশিতে জাস্ট 2 মিনিটের স্টপেজ। ছেড়ে দিয়েছে। ঠিক 9:30 বাজে, আর আমরা ঢুকছি বারাণসী জংশনে। একদম রাইট টাইমে ঢুকে গেল। 45 মিনিট লেট ছিল, ভেবেছিলাম আরও দেরি করবে, কিন্তু অনেক দিন পর আমরা রাইট টাইমে ঢুকছি আর কি। সাম্প্রতিককালে এটাই বোধহয় প্রথমবার ট্রেন রাইট টাইমে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে দিচ্ছে। এই এক সমস্যা, এখনো ম্যাক্সিমাম জায়গাতেই, ম্যাক্সিমাম স্টেশনেই র্যাম্প নেই। সুটকেস নিয়ে সিঁড়ি দিয়ে ওঠাটা খুব চাপের। সাইকেল ধাক্কা দিয়ে দিল, বাইক সাইকেলকে উল্টে দিল, দুটোতে উঠলো, হাসলো, চলে গেল। ঠিক আছে বিকাশ জি, থ্যাংক ইউ সো মাচ। ঠিক। চারটে খেয়ে দিলে হতো না, হোটেলে একটু চা পাওয়া গেলে চা খেয়ে। হোটেল
এখান থেকে আমাদের প্রায় 600-700 মিটার হাঁটতে হবে। হোটেলে ফোন করেছিলাম, হোটেল থেকে লোক পাঠিয়ে দিয়েছে লাগেজ ক্যারি করার জন্য আর পথ দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্যালেস অন স্টেপস, দ্বিবেদী হোটেলস, এখানে আমি সেকেন্ড টাইম আসছি। আগের ভিডিও যারা দেখেছেন বেনারসের, আমার ভিডিও, রাজস্থান থেকে ফেরার পথে একবার ছিলাম এক রাতের জন্য, তখনও এই হোটেলেই ছিলাম। গতকাল আমি অনলাইনে বুক করেছি 1500 টাকা দিয়ে, 1473 এরকম কিছু পড়েছে। এই হচ্ছে বিখ্যাত বেনারসের গলি। ব্যাপক খিদে পেয়েছে, সকালবেলা যে ছোলা খেয়েছিলাম হারিয়ে গেছে পেটের মধ্যে জাস্ট। হ্যাঁ, আর এইখানে কচুরি ভাজছে দেখে সামলানো যাচ্ছে না নিজেকে। হ্যাঁ, মানে গন্ধে বেশ প্রাণটা আনচান করে উঠবে, কিন্তু কি করা যাবে, আপাতত হোটেলেই যেতে হবে। একদম ফ্রেশ হয়ে একদম খাবো। হোটেলে চা পাওয়া যাবে তো? হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, ঘরেই দেবে চায়ের কেটলি। ওটাই দরকার। বেনারসের এই বিখ্যাত গলিগুলো দিয়ে হাঁটলেই না আমার সেই জয় বাবা ফেলুনাথের মোহনলাল মেঘরাজের বাড়ি যাওয়ার কথা মনে পড়ে যায়, যে একটা লোক একটু মোটা মতো ধুতি পাঞ্জাবি পরে এসে ওদেরকে আগে আগে নিয়ে যাচ্ছে, আর পিছনে ফেলুদা তোপসে আর লালমোহনবাবু। একদম পুরো সেরকমই একটা ফিল। এবং আমি একটা বাড়িতে দেখলাম সেরকমভাবে দরজায় বেশ কাজ করা, সেরকম একটা, এরকম অনেক বাড়ি এখানে রয়েছে। হ্যাঁ। আর কালকে অবধি আমার মনটা খুব খারাপ ছিল, আবার বেরুবো বাড়ির থেকে, কিন্তু মানে আপনাদের থেকে ব্যাপারটা উল্টো। আগেও বলেছি আমাদের ক্ষেত্রে কী হয়, বাড়ি ফেরার পথে আনন্দ হয়, বেরোনোর সময় একটু মন খারাপ হয়, বাড়িতে কম থাকা হয় আজকাল। কিন্তু আজকে সকালে বেনারস আসার পর থেকে দুর্দান্ত লাগছে। বেনারসের যে আলাদা একটা ভাইব, সেটা পুরো মনের ভাইবের সঙ্গে মিলে একটা রেজোনেন্স হয়ে গেছে। চলে এসেছি হোটেলে। আচ্ছা, এখন জুতো খুলতে হবে। এই ছিল আমাদের বিভূতি এক্সপ্রেসে চড়ে হাওড়া থেকে বেনারস যাওয়ার গল্প। খুব তাড়াতাড়ি ফিরে আসবো বেনারসের গল্প নিয়ে, সঙ্গে থাকুন। আমি শিবাজি, আর আপনারা দেখছেন আমার চ্যানেল এক্সপ্লোরার শিবাজি, সঙ্গে পৃথ্বীজিৎ। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমরা যখনই একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।